Hello everyone, welcome back to my channel Deep Chinese World and welcome back to another YouTube vlog. 4th আগস্ট ফ্রেন্ডশিপ ডেতে আমরা কোথাও যেতে পারিনি, এই জন্য 4 বান্ধবী মিলে পিৎজা পার্টি করব বলে স্যাটারডে 10th আগস্ট চলে গেছিলাম ডমিনোসের সোদপুর আউটলেটে। ওদের নিউ লঞ্চ ভলক্যানো চিজি পনির পিৎজাটা আমরা অর্ডার করে দিয়েছিলাম। পিৎজাটা দেখতে যেমন অ্যাট্রাক্টিভ ছিল, খেতেও অসম ছিল। তার সাথে আরও নিয়েছিলাম ওদের যে 99 কম্বো রয়েছিল, তার চিকেন সসেজ এবং গোল্ডেন কর্ন পিৎজা। এই পিৎজার সাথে আরও কেচাপ, সাবেন আপ সমস্ত কিছু ছিল। প্রতিটা পিৎজাই দারুণ খেতে ছিল এবং চিজি ছিল, চিকেন কর্ন সমস্ত কোয়ান্টিটি সাফিসিয়েন্ট ছিল। তো অবশ্যই কিন্তু তোমরাও গিয়ে ট্রাই করে নিও। এই অফারটা কিন্তু প্রতিদিনই সকাল 11টা থেকে 4টে অবধি সব আউটলেটে অ্যাভেলেবেল থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে